गुड आफ्टरनून स्टूडेंट्स, आई होप यू आर वेल। तुम्हारे सठिक समय क्लास नीते पारिनी तार जन्य दुखित। एक्चुअली आमार छेले राजा बाबू तुम्हार प्रचंड ज्वरे जन्य ओके निये एकटु व्यस्त छिलाम, ताई तुम्हारे क्षति होक सेटा तो आमी चाई ना, ताई तुम्हारे जन्य क्लास रेडी करछि। जदिओ प्रचंड व्यस्तता माने उद्विग्नतार मध्य थेकेओ जाहोक तुम्हारा भालोभावे क्लासगुलो करछो करबे। तोमादेर आमी टेक्सटटा पढ़ालाम, द स्टोरी अफ पजरफाइन एट लेसन। एवं तारपरे जे प्रश्नगुलो आछे सेई प्रश्नगुलो तुम्हारा खाताते लिखे खूब सुंदर करे आमाके देखाबे। तुम्हारा अनेकेई प्रश्न उत्तर लिखे देखाच्छो ना, होमवर्क हिसाबे देखाच्छो ना। जाहोक आमी चेष्टा करबो तोमादेरके से मानसिकता तैरि करार जे जाते तुम्हारा भालोभावे पढ़ार संगे इनवल्व होते पारो। देखो समय नष्ट ना करे आमी तुम्हारे पढ़ा दिए गेछि। बोलछे एक्टिविटी वन, फिल इन द ब्लैंक्स विथ सुइटेबल वर्ड्स फ्रम द पैसेज अबव। आमरा जे पैसेजटा पढ़लाम से पैसेज थेके तोमाके एकदम सठिक शब्दटा तुलते हबे। तुले ए जे शून्यस्थान आछे से शून्यस्थाने फिल करते हैं, अर्थ पूरण करते हैं। एक जो हमें तुम्हारा उदाहरण हिसाब से दी, देखो गडेस हमें निश्चय सुनल मैं शुने देखे पढ़े गडेस के छो सेरेस तेना तेल ये शुनते सेरेस। गडेस सेरेस लिव्ड इन द ब्यूटिफुल आईलैंड अफ सिसिलि। कि दुई नम्बर है सिसिलि, कि सिसिलि। तो निश्चय तुम्हारा बुझते खूब कतटा इजी, तुम्हारा टेक्सटा पढ़ले निश्चय तुम्हारा ये खूब इजी भावे पढ़े। जाओ हमें और बोलछि ना पर नेक्स्ट चले जाच्छि। देखो एक्टिविटी टू बोलछे आइडेंटिफाई हुईच अफ द फलोइंग स्टेटमेंट आर ट्रु एंड हुईच आर फॉल्स। गिव ए सपोर्टिंग स्टेटमेंट फॉर ईच अफ योर आंसर्स। एखाने तुम्हारा ए धरनेर प्रश्न एकाधिक बार करेछो जेटा सठिक सेटा टी लिखते हबे, जेटा मिथ्या सेटा बा फॉल्स सेटा एफ लिखते हबे। एबं तार पक्षे जुक्ति दिए तुम्हें सपोर्टिंग स्टेटमेंट लिखते हैं देखाते हैं सर। तुम्हारा सपोर्टिंग स्टेटमेंट तो कहते पा सपोर्टिंग स्टेटमेंट पा तुम्हारा जो टेक्सट पढ़े से टेक्सटर मध्य थे तुम्हें तुलते हैं। निजस्व सपोर्टिंग स्टेटमेंट चलने ना चलो ना, तुम्हें एकदम हूबहू टेक्सटे प्रमाण करते हैं जी ना ये सत्य कथा। आर टेक्सटे सत्य तुलते प्रमाण करते हैं जी ये मिथ्या कथा। चलो प्रथम एक बोली, सेरेस had little role to play in the lives of the people on earth. পৃথিবীর মানুষের জীবনে সেরেসের প্রায় কোনো ভূমিকাই পালন করার ছিল না, খুব গুরুত্ব কম ছিল। আমরা সেটা পড়েছি না? আমরা সেটা পড়িনি। এটা হচ্ছে একদম 100% ফলস। আমরা সেটা বলি, আমরা কী পড়েছি? চলো আমরা যদি একটু দেখি, লক্ষ্য করলে হয়তো পাবো। এতো দেখো এখানে এরই ছাপড়ে, she was the goddess of crops, plants and trees, so on her depended the health and happiness of all the people of this wild world. ei line ta praman korche ebong tomake ei line ta tule dite hobe, ei line ta tulte hobe je praman korche je na ora je mithya kotha eta je shotto ta ki shotto re je eta je somosto je depend kore tar upore tale ebhabe baki holo tumra korbe। তারপরে হচ্ছে অ্যাক্টিভিটি থ্রি, ফিল আপ দ্য ফলোয়িং চার্ট উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফল, ইফেক্ট মানে ফল। এখানে তার শূন্যস্থান দেওয়া আছে, এখানে কজ দেখছি। তাহলে তোমাদের এটা যেটা বলছিলাম যে এখানে যে দেখো যে যে ফাঁকা আছে সে ফাঁকা ঘর পূরণ করতে হবে, সেটা পূরণ করতে হবে টেক্সটে। যে গল্পটা আমরা পড়েছি সেই গল্প থেকে নিয়ে তোমাদের পূরণ করতে হবে। যাই হোক এখানে তোমরা লক্ষ্য করো এখানে কী বলতে চাইছে। একটা আমি বলে দিই, প্লুটো
লেড এ লোনলি লাইফ, তার কারণ হচ্ছে প্লুটো হ্যাড ওপেন আপস। তো যাই হোক, এখানে তোমাদের রাজাবু অসুস্থ, কাছে এসে বসছে, যার জন্য একটু ই হচ্ছে আর কি। তো হ্যাঁ, তাহলে তোমাদের কী বলছিলাম যে এখানে তাহলে কি যে প্লুটো যে তার মানে লোনলি লাইফ, একাকিত্ব জীবন যাপন করছিলো, তার পিছনে কারণটা কী? তার পিছনে কারণ হচ্ছে যে তোমরা জানো যে সে প্লুটো প্রায়শই কিছু দেবীকে এসে তার সঙ্গে বাস করার জন্য প্রস্তাব দিয়েছিল, কিন্তু কোনো দেবী রাজি হয়েছিল না, মানে তার সঙ্গে বাস করতে ইচ্ছা ছিল না। এই লাইনটা কোথায় পাবে? এই লাইনটা বইয়ের মধ্যেই পাবে। চলো দেখি কোথায় আছে, তোমাদের একটা দেখিয়ে দিই, তারপরে বুঝতে পারবে। এই যে হি হ্যাড ওপেন আর্ক সাম গডেস টু কাম অ্যান্ড লিভ উইথ হিম, বাট নো গডেস ওয়াজ উইলিং টু লিভ অ্যামাং দ্য ডেড, অ্যামাং দ্য ডেড। বুঝতে তো এই যে লাইনটা লিখতে হবে, তাহলে তোমার ওটা উত্তর হয়ে যাবে। যা হোক, এবার করবে অ্যাক্টিভিটি ফোর। সাম ওয়ার্ডস অর ফ্রেজেস আর গিভেন বিলো, ফাইন্ড ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট হ্যাভিং মিনিংস সিমিলার টু দিজ। এখানে কত ফ্রেজ দেওয়া আছে যার মিনিংটা তুমি টেক্সট, যে টেক্সট পড়েছো সেই টেক্সটের মধ্যে পাবে। আমরা আশা করছি তোমরা খুব ভালোভাবে খুঁজে নেবে। আমি দু একটা বলে দিচ্ছি। দেখো, এই ইয়াং আনম্যারিড গার্ল, একজন অবিবাহিত মেয়েকে কী বলা হয়? মেডেন বলা হয়, মেডেন, এম এ আই ডি ই এন, মেডেন, এম এ আই ডি ই এন, মেডেন মানে হচ্ছে কুমারী বলা হয়। আর একটা বলি তোমাদের, বি এ হর্স ড্রাইভেন ক্যারেজ ওর কার, একটা ঘোড়া মানে একটা গাড়ি যেটা তোমার ঘোড়াতে বহন করে, আমরা সেটা কী বলবো? চ্যারিয়ট বলবো, চ্যারিয়ট, রথ। নেক্সট হচ্ছে অ্যাক্টিভিটি ফাইভ, তোমরা করে নিবে। ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দ্য লিস্ট বিলো, চেঞ্জ দ্য ফর্ম অফ দ্য ওয়ার্ডস হোয়ার নেসেসারি, দে আর সাম এক্সট্রা ওয়ার্ডস, ওয়ান ইজ ডান ফর ইউ। তাহলে এখানে বলছে যে একটা তোমাদের জন্য করিয়ে দিচ্ছি, আর এখানে যা হলুদে কালার মানে হলুদ যে জায়গাটার মধ্যে যে কালো অক্ষরে লেখা আছে, তোমরা মোটামুটি হয়তো বুঝতে পারছো, সেই শব্দগুলো দিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হবে। আশা করি তোমরা এগুলো খুব পারবে। তাহলে একটা করে দিয়েছে, দ্য রোজ ইজ সেইড টু বি দ্য লাভলিয়েস্ট অফ অল ফ্লাওয়ার্স। তোমরা এভাবে কিন্তু বাকিগুলো করবে, একটু আমি আশা রাখছি। ওকে, ধন্যবাদ, ভালোভাবে তোমাদের পড়াশোনা করো, তারপর সেকেন্ড ইউনিট শুরু করবো। ওকে, থ্যাংক ইউ।